ওই যে এলা একটা মোর বন্ধু ফোন করি পুরো ঠিক প্রাং ভিডিও কাকা দেখে ধরছি কৃষ্ণ ভাইয়ের নাম্বার চেনি না তো কৃষ্ণ ফোন করি নাকি রেডি দেখি জয় শ্রীরাম গলার সুরটা চেঞ্জ করা হবে না হলে মুখ চিনি ফেলা গেছে হ্যালো হ্যাঁ মুই কবা যাচ্ছুম কি তো তুই কি অভিক নাকি আচ্ছা বলছিলাম তুই যে কালকে ঘুরলি বাইকে হ্যাঁ বাইকের কি কাগজপাতি ছিল মুই কায় আগত গাড়ি মুই তো হলুম একজন লোক তো গাড়ির কাগজপাতি লাইসেন্স কিছু ছিল রাম চিনি ফেলাইলো চিনি ফেলাইছে কিছু করার নাই আর চিনি ফেলাইলো আরে ভিডিওটা আমার সফল হইলো না এটা সমাপ্ত সফলের জন্য না তোর গলার যে সুর তুলি কথা কইস সুর তুলি রাম চিনি ফেলাইছে আপনার কি ছিল এই সব করছে রে তাই কিছু আমার ইউটিউব চ্যানেলের বিষয়ে হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করো লাইক করো শেয়ার করো আর কি আর রাজবংশী চ্যানেলকে সাপোর্ট করতে থাকো ছেলেটা অনেক কষ্ট করছে ঠিক আছে ভিডিও ঠিক আছে তাই সাবস্ক্রাইব করে দেন ভিডিও